প্রিয় শিক্ষার্থীরা, তৃতীয় ক্লাসে তোমাদের স্বাগতম। আমরা এর আগের ক্লাসে লেটার সাউন্ড শুরু করেছি। আজকেও আমরা লেটার সাউন্ড নিয়ে কথা বলবো। আমাদের আজকের প্রথম লেটারটা হচ্ছে জি। জি সেস গ গ গ গোট গ গ গোট। এই সেস হ্যাট হ্যাট হ্যাট। আই সেস ই ই ই ইঙ্ক ই ই ইঙ্ক। জে সেস জ জ জ জ্যাম জ জ জ্যাম। কে সেস kite, kite. L says L says lamp, lamp, lamp. আবার একটু পড়ি আমরা। G says g g g goat, g g goat. H says hat, hat. I says e ink, e ink. J says j j j jam. K says kite, kite. L says lamp, lamp.